হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে আমার বাবার জন্মদিন। তো সকালবেলা বাজারে গেছিলাম, বাজার টাজার করে নিয়ে আসলাম। এখন রান্নাঘরে আছি। তো এখন করব হচ্ছে পায়েস। তো পায়েসের সব রেডি করে নিয়েছি। আর এখানে আছে, হয়ে গেছে ভাত, হয়ে গেছে চিকেন বিরিয়ানি হবে আজকে, চিকেন চাপ আছে চিকেন বিরিয়ানির জন্য, এই মাংস আছে। আর এখানে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসে সব রেডি করে নিয়েছি। আর ওইদিকে আছে পুঁই শাক, আছে হচ্ছে তোমার 5 রকম ভাজা আছে। আর এই যে এইগুলো সব ম্যারিনেট করে রেখেছি দই দিয়ে। তো এরপরে আমি এখন চালটা ভালো করে মাখিয়ে নেব, ঘিটা মাখিয়ে নেব চালটায়। তো ভালো করে মাখিয়ে নিই। তো মানে এটা মাখিয়ে নিলে না খুব ভালো হয় আর কি, মানে পায়েসটা একটু ঘনটাও হয় আর গন্ধটাও খুব সুন্দর লাগে। তো এখন মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিই। এরপরে দুধটা ভালো করে জাল দিয়ে নিই। যত জাল দেওয়া হবে তত পায়েসটা আর কি ভালো হয়। তো ভালো করে জাল দেওয়ার পরে জাল হয়ে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দিই। দুধটা ভালো করে জাল দিতে হবে, যত জাল দেওয়া হবে তত মানে পায়েসের টেস্টটা আরও বাড়বে আর কি। এবার দিয়ে আরও ফোটাতে হবে যতক্ষণ না চালটা গলে যায়। তো বাবা এখন চলে এসেছে। বাবা আজকে সকালবেলা গেছে, বলেছিল যে মাছ আনবে। তো এখন ইলিশ মাছ এনেছে বাবা। বাবা ইলিশ মাছ এনেছে আজকে। না, তো এখন আমি কিছুটা আমুলিয়া দুধ গরম জলে মিশিয়ে নিলাম, এখন এই পায়েসে দিয়ে দিলাম, আরও ঘন হয় আর কি পায়েসটা। হয়ে গেছে পায়েস। আর এখানে এক বাটি তুলে রেখেছি। আর এখানে সব বিরিয়ানি আর চিকেন চাপের জন্য সব রেডি করছে, এখন রেডি করে রাখি। আর মা ওদিকে রান্না করছে। তো বাবা ইলিশ মাছ এনেছে, ইলিশ মাছটা এখন কিভাবে রান্না করে দেখো। খুব সিম্পল, পোস্ত বাটা দেওয়া হয়েছে, সর্ষে আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে, এই দিয়েই রান্না হবে। মাছগুলো দিয়ে দিল প্রথমে। কাঁচা লঙ্কা সব পেস্ট করে একসাথে কালো জিরে দিয়ে দিলাম, গোটা দিয়ে এই যে গোটা গোটা লঙ্কা, লাল লাল গোটা গোটা লঙ্কা। ইলিশ মাছ এরকমভাবেই ভালো লাগে, বেগুন দিয়েও ভালো লাগে ইলিশ মাছ। এরকম মাখিয়ে নিই, সিটি দিলেই হয়ে যাবে, একটা সিটি দিলেই হয়ে যাবে আমাদের প্রেশার কুকারটা নাকি। শো একটু দিলেই হয়ে যায়, নরম মাছ নয় সব। এখানে বিরিয়ানি আর চিকেন চাপের জন্য মশলাটা করছি, বিরিয়ানি মশলা দিয়ে চিকেন চাপটা হবে আর কি। আমি এটা বাড়িতেই করি, যখন আগেও বিরিয়ানি করেছি বাড়িতেই করেছিলাম। আর এখন বাবাকে খেতে দেওয়া হচ্ছে 5 রকম ভাজা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে। বাবা এখন খাবে।
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, এখন রান্নাঘরে আবার চলে এসেছি। এখন সব ম্যাগিনেট করবো। এটা হচ্ছে আদা রসুনের পেস্ট দিলাম এখানে, এটা ম্যাগিনেট করে না কিছুক্ষণ রেখে দেবো আর কি। এটা ম্যাগিনেট করলাম, আর পেঁয়াজ বাটা দিলাম, আর দিলাম রসুন, হ্যাঁ পেঁয়াজ বাটা 3-4 চামচ দিতে হবে আর কি। পেঁয়াজ বাটা বেশি দিলে চিকেন চাপটা আর কি ভালো হয়, গ্রেভি গ্রেভি হয় তো। এবার ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। দিলাম কাজু বাদাম পেস্ট, চালমগজ আর পোস্ত বেশি করে পেস্ট করে এখানে দিয়ে দিলাম। চিকেন চাপের মানে মেন ইনগ্রিডিয়েন্টস কিন্তু এটাই, এটা না দিলে চিকেন চাপ ভালো হবে না। তো এবার আবার ম্যাগিনেট করছি, ম্যাগিনেট করে প্রায় মানে আধ ঘন্টার মতো আমি রেখে দেবো। আগে তো আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় এখানে আমি আধ ঘন্টার মতো রেখে দেবো। এরপরে আধ ঘন্টার মতো আমি রেখে দিলাম। এরপরে চলে আসলাম চিকেন বিরিয়ানি না, এখানে দিয়ে দিলাম গোলাপ জল একটুখানি, আর দিয়ে দেবো কেওড়া জল, অল্পও দিতে হবে। এখানে দিলাম রেড চিলি পাউডার। এবার আধ ঘন্টার জন্য আমি এটা রেখে দেব। এবারে চলে আসলাম চিকেন বিরিয়ানির মাংসে, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এবার দিয়ে দেবো গোলাপ জল, তারপর দেব কেওড়া জল, সব অল্প অল্প দেব। দেওয়ার পরে এবার আমি চিকেন ঘি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, খুব ক্লান্ত লাগছে আর কি, সকাল থেকে রান্না বান্না করছি তো। তো এবার পেঁয়াজের পরে আমি ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিলাম কড়াইতে। এবার একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে আমি বাকি উপাদানগুলো দিয়ে দেবো। তো এবার টমেটো দিয়ে দিলাম, টমেটো দেওয়ার পরে এবার নুন দেব, তার পাশেই চিকেন চাপের জন্য এই যেটা ম্যারিনেট করা ছিল তা সেটা আলাদা করতে হবে, কারণ চিকেন চাপের মাংসগুলো আগে থেকে ভাজতে হবে। এবার আমি একটা একটা করে মাংসগুলো আলাদা করে নিই। তো এরপরে কড়াইটা ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পরে আর একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এরপরে এই মাংসগুলো ভেজে নেব, সবগুলো এক একটা করে।
জল খাইতে ভরে রাখবো। হুম। মাংসগুলো সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি চিকেন চাপটা বানিয়ে ফেলবো। তারপরে মানে তার পাশে হয়ে যাচ্ছে হচ্ছে চিকেন মানে কষার যেটা করব, বিরিয়ানিতে দেবো, সেটা হয়ে যাচ্ছে। এখন আর বিরিয়ানিটা করব না, চিকেন চাপটা করে শুধু রেখে দেবো আর চিকেন কষাটা করে রেখে দেবো। সন্ধেবেলার দিকে বিরিয়ানিটা করব। তখন ওই বিরিয়ানির চালটা আমি বিরিয়ানির চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, তখন বিরিয়ানিটা করব। এই যে এখন সন্ধ্যেবেলা 6:30 বেজে গেছে। এখন বিরিয়ানিটাও হয়ে গেছে, এবার চিকেন চাপটাও একটু গরম করব। তারপরে চলে আসলাম কেকের দোকানে। কেকটা একটা মানে বড় কেক নেই আর কি, মানে বড় কেকও লাগবে না, ছোট একটা কেকই নেব, কিন্তু সব সোল্ড আউট হয়ে গেছে। আর এমন একটা ছোট আছে সেটা ইয়ে করার মতো না। তো দেখতে পাচ্ছ বাবার এখন কেক কাটা হচ্ছে। হাত দিয়ে হয়নি, চামচ দিয়ে খাইছে মানে। সব কেক টেক কাটা হচ্ছে, সবাইকে দেবে, তারপরেই আমরা খেতে বসবো। এবার খাওয়া দাওয়া আমরা সারবো আর কি। তো এখন আমরা খেতে বসে গেছি, ভাই চলে এসছে, বাবা, আমরা এখন সবাই মিলে খেতে বসবো। আর সত্যিকারের বিরিয়ানিটা খুবই ভালো ছিল। তো আজকে এইটুকুই থাকলো, পরবর্তী ব্লগে আবার তোমার সাথে দেখা হচ্ছে। ভালো থেকো।